সামনে লাইট দিয়ে দাদা এখন শুরু হয়েছে। হ্যাঁ আমরা এখন লন্ডন থেকে যাচ্ছি। আজকে হচ্ছে ডিসেম্বরের 15। আজকে খুব ব্যাড ওয়েদার। আমরা লন্ডন গেছিলাম, আজকে আসতেছি। আমার অ্যাডভেঞ্চার একটা জার্নি হলো। বাইরে প্রচুর স্নো পড়তেছে আজকে, সারাদিন স্নো বৃষ্টি, ঠান্ডা স্ট্রক যা বলে আর কি। যদি কেউ টিভিতে দেখে থাকে যে কানাডা ঠান্ডা স্ট্রক বা স্নো স্ট্রক হচ্ছে এখন বাইরে। আমি রোমন বলছি টরন্টো থেকে। আমরা লাস্ট ভিডিওটা করছিলাম দিনের বেলায়, এটা হচ্ছে রাতের বেলা, আরেক দিন। সো আমি দুটো অ্যাড করে দেবো দেখানোর জন্য যে কানাডাতে স্নো স্ট্রক হয় কেমন হয়। কতটুকু দেখা যাচ্ছে জানি না, দেখা যায় হ্যাঁ হ্যাঁ ঘুরে ঘুরে। আমরা এখন কোথায় পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি। হ্যাঁ পাহাড়ি একটা রাস্তা দিয়ে আমরা লন্ডন থেকে টরন্টো যাচ্ছি। ওকে সাইডে নেন, সাইডে দুই সাইডে। সাইডে চুনা বোঝা যায় না। ওকে, এটা হচ্ছে 401 হাইওয়ে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ওকে, ওকে একদম এই যে মুহুর্মুহু আক্রমণ। সেই লেভেলে। সেই লেভেলের আক্রমণ। মনে করেন আপনি দাঁড়াই আছেন, বুঝছেন, 100টা মানে স্নো মানে আপনি ডাকা লাগে। ফক্স না 100টা ফক্স একসাথে আপনার উপর ঝাঁপিয়ে পড়লো, সেই ক্যাটাগরি। বুঝাইতে পারছি আপনি? সেটা বুঝছি। আস্তে ভিডিও হইতেছে, এটা পুরো মেল্ট হয়ে যেতেছে না। ওইটা মেল্ট হইতেছে কিনা জানি না, বাট একসাথে অনেকগুলো গাড়ি যাচ্ছ, এগুলো হয়তো বা গাড়ির চাকায় মনে করেন। আবার তারপরে যাইতেছে। হ্যাঁ, কিন্তু ভাই সামনে তো অন্ধকার রে ভাই, কিছুই দেখতে